করছে? কি করছো বলো? কি করছো? ওই দেখো ওই দেখো ওই দেখো, ও লাফাবে, ও লাফাবে। এইরকমই করে ঠিক সব সময়। হ্যাঁ, মায়ের কাছে আসবে, যে আমার কাছে আসবে বলে ওরকম লাফানোর মতো চেষ্টা করছে। ওই দেখো, দেখেছো দেখেছো? উম, উম। ওই যে ছোটো ডানা, ওই ডানাটা ছোটো, ওই জন্য উঠতে পারে না, ওড়ার চেষ্টা করে সব সময়। এটাই আমার সোনাটার কষ্ট, তাই তো? তাই তো? কি করবে তুমি? কার কাছে আসবে? আসবে মা কাছে আসবে? আচ্ছা আসো। টুকি, ওই তো, এই তো এসছে। ও বাবা, দেখেছো? আসো আসো বললেই একদম ঘাড়ে উঠে পড়বে, আবার লেজু না রাখছে আনন্দে। আসো আসো বললেই ওর একদম সারাক্ষণ মানিয়ে বসে থাকবো তোমাকে? আগে বলো। হ্যাঁ একদম, আবার বাবা কত শব্দ। হ্যাঁ, মা তো নিয়ে বসে থাকবো? আর কি খেয়েছো তুমি, ঠোঁটু মুচ্ছো? হুম, আচ্ছা জল খেয়েছে, জল খেয়েছে, ওটা মুছে নিল। আচ্ছা মায়ের কি কাজ নেই? মার কি কাজ নেই? তোমায় নিয়ে বসে থাকতে হবে শোনা? আবার সারা দেবে। মার কি কাজ নেই? তোমায় নিয়ে বসে থাকতে হবে আমাকে সারাক্ষণ ঘাড়ে নিয়ে? আচ্ছা, তাহলে ঘাড়ে নিয়ে আমি বসে থাকবো, আমার কাজ করতে হবে না? তুমি খাবে না? তুমি খাবে না? হুম, চলো।